আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে আলোচনা করব সেন্টেন্স কানেক্টরসের দ্বিতীয় ক্লাস নিয়ে। তোমরা যারা রেগুলার আমার ক্লাস করো তারা নিশ্চয়ই জেনেছো যে আমরা বেশ কিছুদিন আগে সেন্টেন্স কানেক্টরসের প্রথম ক্লাসটা নিয়েছি, যেখানে আমরা কিছু বাড়ির কাজ দিয়েছিলাম। তোমাদেরকে বলা হয়েছে কিছু কানেক্টরস দেওয়া হলো, সেগুলোর অর্থ মুখস্থ করার জন্য। আজকে আমরা সেই কানেক্টরসগুলোর নিয়ম অনুযায়ী আলোচনা করব। তো আজকের ক্লাসে আমরা 5টা নিয়ম নিয়ে আলোচনা করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম নিয়ম দেখো, প্রথমেই একটা নিয়ম আমরা এখানে কি লিখলাম, কতগুলো কানেক্টরস দিলাম, এই সবগুলো কানেক্টরসের অর্থ হচ্ছে একই। অর্থ হচ্ছে কি, কারণে, ফলে বা তাই। সেই কানেক্টরসগুলো কি কি? অ্যাজ এ রেজাল্ট, ফর দিস রিজন, দ্যাট ইজ হোয়াই, দিস ইজ হোয়াই, as a consequence, consequently, therefore, so, hence। এই সবগুলো কানেক্টরসের অর্থই হচ্ছে কারণে অথবা ফলে অথবা তাই। মানে সবগুলো কানেক্টরস একই অর্থ প্রকাশ করে। তার মানে যেখানে এই অর্থগুলো প্রকাশ করবে সেখানে আমরা এই কানেক্টরসগুলোর যে কোনো একটা বসালেই অ্যান্সার হবে। এখান থেকে যে কোনো একটা বসালে আমাদের অ্যান্সারটা পরিপূর্ণ হবে। তো এই কানেক্টরসগুলো কখন ব্যবহৃত হয়? কোনো ক্লজ বা সেন্টেন্স দ্বারা কোনো কিছুর কারণ বোঝালে সেই কারণে সংঘটিত প্রভাবের আগে উপরোক্ত কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। অর্থাৎ কোনো কিছু দ্বারা বা একটা সেন্টেন্স দ্বারা যখন একটা কারণ বোঝাবে এবং ওই কারণটার কারণে কি ফলাফল হলো সেই ফলাফলটার আগে এই কানেক্টরসগুলো বুঝবে। আমরা একটা এক্সাম্পল দিয়ে একটু ক্লিয়ার হতে পারি। যেমন, বাংলাদেশ ইজ আ স্মল কান্ট্রি। বাংলাদেশ হচ্ছে একটা ছোট দেশ। এটা হচ্ছে একটা সমস্যা বা একটা কারণ। এই সমস্যার কারণে কি হয়েছে? শি ক্যান নট হাউস, সে জায়গা দিতে পারে না, হার লার্জ পপুলেশন, তার এই বিশাল জনসংখ্যাকে সে বাসস্থানের জন্য জায়গা দিতে পারে না। তাহলে এখানে বাংলাদেশ ইজ স্মল কান্ট্রি, এটা একটা কারণ বা সমস্যা। এই সমস্যার কারণে কি হয়েছে? ফলাফল হচ্ছে সে তার জনগণকে জায়গা দিতে পারে না। তাহলে এটা হচ্ছে ফলাফল। এই কারণে এই ফলাফলটার আগে বসছে এই একটা কানেক্টরস। সো এখানে আমরা সো না দিয়ে যদি দিতাম অ্যাজ এ রেজাল্ট, তাও হতো। ফর দিস রিজন, তাও কারেক্ট। দ্যাট ইজ হোয়াই, তাও কারেক্ট। অর্থাৎ এই সো এর পরিবর্তে উপরের যে কোনো একটা কানেক্টরস যদি আমরা ইউজ করতাম তাহলে অবশ্যই অ্যান্সারটা পরিপূর্ণ হতো। তাহলে সেন্টেন্সটা পরিপূর্ণ কি হয়? বাংলাদেশ ইজ আই স্মল কান্ট্রি, সো অথবা অ্যাজ এ রেজাল্ট, অথবা ফর দিস রিজন, অথবা দ্যাট ইজ হোয়াই, অথবা দিস ইজ হোয়াই। এভাবে শি ক্যান নট হাউস হার লার্জ পপুলেশন। বাংলাদেশ একটা ছোট দেশ, এই কারণে সে তার জনসংখ্যাগুলোকে জায়গা দিতে পারে না। আরেকটি এক্সাম্পল আছে, খেয়াল করো। ম্যানি ডিসঅনেস্ট বিজনেসম্যান হোর্ড দ্য ডেইলি কমোডিটিস। অনেক অসৎ ব্যবসায়ী ডেইলি কমোডিটিস মানে হচ্ছে দৈনন্দিন নিত্যপণ্য, মানে নিত্যপণ্যগুলো আর কি, বা দৈনন্দিন পণ্য। এই দৈনন্দিন পণ্যগুলোকে কী করে? হোর্ড মানে গুদাম করে রাখে, গুদামজাত করে রাখে, আটকিয়ে রাখে। তো এই যে অসৎ ব্যবসায়ীগুলো গুদামজাত পণ্যগুলোকে গুদামজাত করে রাখে, একটা কারণ বা সমস্যা। এই সমস্যাগুলোর কারণে কি হয়? দ্য প্রাইস অফ দ্যাম ইনক্রিজ, সেগুলোর দাম বৃদ্ধি পায় অ্যাট অ্যান ইমব্যালেন্সড রেট, অসম হারে দাম বৃদ্ধি পায়। এই যে পণ্যগুলোকে গুদামজাত করে রাখার কারণে অসম হারে দাম বৃদ্ধি পায়, এই দাম বৃদ্ধি পাওয়াটা হচ্ছে ফলাফল। ফলাফলের আগে অ্যাজ এ রেজাল্ট বসছে। তাহলে কি হলো? ম্যানি ডিসঅনেস্ট বিজনেসম্যান হোল্ড দ্য ডেইলি কমোডিটিস। অনেক অসৎ ব্যবসায়ী নিত্য পণ্যগুলোকে গুদামজাত করে রাখে, অ্যাজ এ রেজাল্ট ফলে দ্য প্রাইস অফ দ্যাম ইনক্রিজ অ্যাট অ্যান ইমব্যালেন্সড রেট, নিত্য পণ্যের দামগুলো অসম হারে বৃদ্ধি পায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার চলো দ্বিতীয় নিয়মটা দেখে নেওয়া যাক। দেখো, দ্বিতীয় নিয়মের মধ্যে আরও কতগুলো কানেক্টরস দিলাম। এই সবগুলো কানেক্টরসের অর্থ একই প্রকাশ করে। কি কি? ইন শর্ট সংক্ষেপে, ইন ব্রিফ সংক্ষেপে,
ইন এ ফিউ ওয়ার্ডস, মানে অল্প কথায় বলতে গেলে বা সংক্ষেপে, ইন এ ওয়ার্ড এক কথায় বলতে গেলে সংক্ষেপে, ইন এ নাইট সেল, ইন ফাইন, ইন কনক্লুশন, টু সাম আপ, টু সামারাইজ, অন দ্য হোল, মানে মোটের উপর। তার মানে এই সবগুলো কানেক্টরসের অর্থ হচ্ছে কি সংক্ষেপে বোঝায় অথবা এক কথায় বলতে গেলে, এই টাইপের অর্থগুলো এই সবগুলো কানেক্টরসের বোঝায়। এই কানেক্টরসগুলো কোথায় ইউজ করা যাবে? যখন পূর্বে আলোচিত কোনো বক্তব্যের ইতি টানতে হবে বা বক্তব্যটাকে শেষ করতে হবে, তার পূর্বে এই কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। তার মানে যখন আমরা একটা বক্তব্য শেষ করব, তখন শেষে এখান থেকে যে কোনো একটা কানেক্টরস ইউজ করলেই অ্যান্সারটা কারেক্ট হবে। যে কোনো একটা কানেক্টরস এখান থেকে, মোট কথা কানেক্টরসের অর্থ মিললেই কিন্তু কারেক্ট। কানেক্টরসের নির্দিষ্ট অ্যান্সার নাই যে এখানে এই কানেক্টরসটা ইউজ করতে হবে। তুমি যেই কানেক্টরসটা ইউজ করো না কেন, অর্থটা কমপ্লিট হতে হবে। আচ্ছা, আমরা একটা এক্সাম্পল দেখো। হিজ হোল ফ্যামিলি ডিপেন্ডস অন হিম, তার পুরো পরিবার তার উপর নির্ভর করে। হি ইজ দ্য অনলি আর্নিং মেম্বার অফ হিজ ফ্যামিলি, সে হচ্ছে তার পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য। এখানে একজন ব্যক্তি সম্পর্কে দুইটা কথা বলা হয়েছে। এখন লাস্ট আরেকটা একদম শেষ ফিনিশিং তার বক্তব্যটা শেষ করলো, ইন এ ওয়ার্ড এক কথায়, হি ইজ দ্য আমব্রেলা অফ হিজ ফ্যামিলি, সে হচ্ছে তার পরিবারের ছাতা স্বরূপ। তাহলে আমরা কি শিখলাম? কোনো বক্তব্যটাকে শেষ করার জন্য ওই বক্তব্যের শেষের পয়েন্টের আগে আমরা এই কানেক্টরসগুলোর যে কোনো একটা ইউজ করতে পারি। আরেকটা এক্সাম্পল দেখো। বাংলাদেশ ইজ আই স্মল কান্ট্রি, বাংলাদেশ হচ্ছে ছোট একটা দেশ। শি হ্যাজ আ লার্জ পপুলেশন, তার বিশাল জনসংখ্যা রয়েছে। শি ক্যান নট এনশিওর দ্য বেসিক রাইটস অফ আর সিটিজেন্স, সে তার নাগরিকদের বেসিক রাইটসগুলো বা মৌলিক চাহিদাগুলো নিশ্চিত করতে পারে না। পিপল আর মোস্টলি পুয়ার হেয়ার, এখানের লোকগুলো অধিকাংশই গরিব। মোস্ট অফ দ্যাম, তাদের অধিকাংশ, আর ইলিটারেট, অশিক্ষিত। দেখো এখানে বাংলাদেশ সম্পর্কে অনেকগুলো কথা বলা হয়েছে। এখন শেষ আরেকটা কথা বলবে, মানে তার বক্তব্যটাকে শেষ করে দিবে। এই বক্তব্যটা শেষ করার আগে উপরে যে কোনো একটা কানেক্টরস ইউজ করলে অ্যান্সারটা কারেক্ট হবে। ইন শর্ট হতে পারে, ইন ব্রিফ হতে পারে, ইন এ ওয়ার্ড, ইন এ নাটসেল, ইন এ ফাইন, ইন কনক্লুশন, টু কনক্লুড, টু সাম আপ, টু সামারাইজ, অন দ্য হোল, যে কোনো একটা কানেক্টরস ইউজ করলে, অর্থাৎ মোটের উপর বা এক কথায় বলতে গেলে বাংলাদেশ ইজ বার্ডেন্ড, বাংলাদেশ ভারাক্রান্ত উইথ ম্যানি প্রবলেমস, বাংলাদেশ অনেক সমস্যায় ভারাক্রান্ত। তার মানে দ্বিতীয় নিয়মে আমরা শিখলাম কোনো বক্তব্যটাকে শেষ করতে হলে বক্তব্যের শেষ পয়েন্টের আগে এই কানেক্টরসগুলো আমরা ইউজ করতে পারি। যেটা ইউজ করি অ্যান্সারটা কারেক্ট হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এবার চলো আমরা 3 নাম্বার নিয়মটা দেখে নিই। 3 নাম্বার নিয়ম অনেক কমন বা পরিচিত কিছু কানেক্টরস। মোরওভার, অধিকন্তু, বিসাইডস, তাছাড়া বা পাশাপাশি, ইন অ্যাডিশন, অধিকন্তু, ইন অ্যাডিশন টু, অধিকন্তু, পার্দারবোর মানে আরও, অ্যাগেইন মানে আবারও, মানে এই সবগুলো কানেক্টরস মানে একই অর্থ প্রকাশ করে। সেটা হচ্ছে কি তাছাড়া, অধিকন্তু, আবার ইত্যাদি ইত্যাদি অর্থ বোঝাবে। তার মানে এই সবগুলো কানেক্টরসের অর্থ হচ্ছে একই রকমের। এই কানেক্টরসগুলো কোথায় ইউজ করতে পারি? আগের বক্তব্যের সঙ্গে আরও বক্তব্য সংযুক্ত করতে এই কানেক্টরসগুলো ব্যবহৃত হয়। আচ্ছা, যেমন একটা ব্যক্তি সম্পর্কে আমরা যদি কয়েকটা বললাম সে খারাপ, সে স্কুল কামে করে, সে ক্লাস পড়ালেখা মনোযোগী না, এই সমস্যাগুলো অনেক রকম সমস্যা বললাম। এখন যদি পাশাপাশি বা আরও সে কী করে, সে বিভিন্ন নেশায় জড়িত, এইভাবে অনেকগুলো সমস্যার কথা বলতে গেলে মানে শেষ কথাটার আগে আমরা এই কানেক্টরসগুলো ইউজ করতে পারি। তো চলো কিছু এক্সাম্পল দেখি। দ্য ম্যান হ্যাজ এ বিগ প্ল্যাট, মানুষটার বড় একটা প্ল্যাট আছে। বিসাইডস, আরও বা পাশাপাশি, হি হ্যাজ আ কার, তার একটা কারও আছে। তাই আসলে মানুষটার একটা বড় প্ল্যাট আছে, তাছাড়া তার একটা কারও আছে। আওয়ার কান্ট্রি ইজ আ বিউটিফুল কান্ট্রি, আমাদের দেশটা হচ্ছে সুন্দর একটা দেশ। মোরওভার,
অধিকন্তু বা তাছাড়া বা পাশাপাশি মানে শুধু সুন্দরী নয়, শি ইজ আ ফুল অফ ন্যাচারাল রিসোর্সেস, সে হচ্ছে প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ। এখানে শি ইউজ করার কারণ হচ্ছে তোমরা তো সবাই জানো ইনশাল্লাহ যে বাংলাদেশ মানে নিজের মাতৃভূমিকে সবসময় মহিলার সাথে কম্পেয়ার করা হয়, এই কারণে আমরা শি প্রোনাউনটা ইউজ করলাম। আচ্ছা, লাস্ট এক্সাম্পল দেখো, বাংলাদেশ ইজ আ স্মল কান্ট্রি, বাংলাদেশ ছোট একটা দেশ। ইট হ্যাজ আ হিউজ পপুলেশন, এটার বিশাল জনসংখ্যা রয়েছে। পভার্টি ইজ ইটস মেইন প্রবলেম, দারিদ্রতা হচ্ছে এটার প্রধান সমস্যা। তাহলে বাংলাদেশ সম্পর্কে অলরেডি 3টা সমস্যার কথা বলা শেষ, এখন আরেকটা সমস্যার কথা বলবে। তাহলে এখানে আমরা এই সমস্যাটার কথা বলার আগে উপরে যে কোনো একটা কানেক্টরস আমরা ইউজ করতে পারি। মোরওভার, বিসাইডস, ইন অ্যাডিশন টু দ্যাট, ইন অ্যাডিশন, ফার্দারমোর, অ্যাগেইন, যে কোনো একটা কানেক্টরস ইউজ করে তারপর শেষ সমস্যাটার কথা বলবো। কি সমস্যা? ন্যাচারাল ডিজাস্টার্স হ্যাভ বিকাম ইটস পার্ট অ্যান্ড পার্সেল। ন্যাচারাল ডিজাস্টার্স মিনস প্রাকৃতিক দুর্যোগগুলো এটার অবিচ্ছেদ্য অংশ হয়ে গিয়েছে। এবার 4 নাম্বার নিয়ম আসো। 4 নাম্বার নিয়ম একেবারেই সহজ কিছু কানেক্টরস, যেগুলোর অর্থ তোমরা সবাই জানো। অ্যান্ড, অ্যাজ ওয়েল অ্যাজ, অ্যালং উইথ, টুগেদার উইথ, এই সবগুলো কানেক্টরসের অর্থ হচ্ছে এবং। তাহলে যেখানে আমরা এবং অ্যান্ড কানেক্টরস ইউজ করতে পারি সেখানে অ্যাজ ওয়েল অ্যাজ এটাও পারি, অ্যালং উইথ এটাও পারি, টুগেদার উইথ এটাও পারি। যে কোনো একটা ইউজ করলে অ্যান্সারটা কারেক্ট হবে, বইয়ের কিছুই নেই। এই কানেক্টরসগুলো কোথায় ব্যবহৃত হয়? এ ধরনের কানেক্টরসগুলো দুটো নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এর মাঝে সংযোজক হিসেবে ব্যবহৃত হয়। মানে এই কানেক্টরসগুলো দুটো নাউনকে অথবা দুটো ভার্ব অথবা অ্যাডজেক্টিভ অথবা দুটো অ্যাডভার্বকে যুক্ত করে দেয়, কানেক্ট করে দেয়। কারণ আমরা তো প্রথম ক্লাসে পড়েছি কানেক্টরসের কাজই হচ্ছে কানেক্ট করা বা যুক্ত করা। আচ্ছা, কিছু এক্সাম্পল দেখি। সুমন টুগেদার উইথ লাল চাঁদ কেম টু মাই অফিস, মানে সুমন টুগেদার উইথ লাল চাঁদ মানে সুমন এবং লাল চাঁদ আমার অফিসে এসেছে। দ্য টিচার অ্যাজ ওয়েল অ্যাজ দ্য স্টুডেন্টস ওয়াজ প্রেজেন্ট, মানে শিক্ষক এবং ছাত্রছাত্রী উভয় কী ছিল? আমার প্রেজেন্ট ছিল, উপস্থিত ছিল। লাস্ট এক্সাম্পল, দ্য স্টুডেন্টস ওয়েন্ট টু দ্য প্রিন্সিপাল, ছাত্রছাত্রীরা অধ্যক্ষের কাছে গেল, অ্যান্ড ডিমান্ডেড নিউ ফ্যাসিলিটিস, এবং কিছু নতুন সুযোগ সুবিধা দাবি করল। ইন দেয়ার কলেজ লাইব্রেরি, তাদের কলেজ লাইব্রেরিতে কিছু সুযোগ সুবিধা দাবি করলো। এই কানেক্টরসগুলো একেবারে সহজ, এটা তোমরা পারবে, তোমরা নিশ্চয়ই আরও অ্যাডভান্স লেভেলের স্টুডেন্ট। আমরা লাস্ট নিয়ম নিয়ে আলোচনা করতেছি, একেবারে শেষ নিয়মে চলে এসেছে। শেষ নিয়ম হচ্ছে নট অনলি বাট অলসো। এই কানেক্টরসের অর্থ হচ্ছে শুধু এটা নয় ওটাও, বা শুধু এটা নয় আরও বোঝায়, এমন হলে এই কানেক্টরস ইউজ করা হয়। দেখো, দুটি বস্তু, বিষয়, ঘটনা ইত্যাদির শুধু একটি নয় অপরটিও হয়, এরকম বোঝাতে প্রথমটির আগে নট অনলি এবং পরেরটির আগে বাট অলসো বসে। এই কানেক্টরসটার ইউজ তোমরা প্রত্যেক দিন অহরহ তোমরা কথা বলার ক্ষেত্রে ইউজ করো বা স্পিকিং ইংলিশে লাগে। একটা এক্সাম্পল দিই, নট অনলি তন্নি বাট অলসো তানিয়া, মানে শুধু তন্নি নয় তানিয়াও ইজ নাও গোয়িং টু আমেরিকা দিস ইয়ার, মানে এই বছর আমেরিকা যাচ্ছে শুধু তন্নি নয় তানিয়াও। দ্য বয় ইজ নট অনলি লেজি, বালকটা শুধু অলসই নয় বাট অলসো ডার্টি, নোংরাও। লাস্ট এক্সাম্পল, ফারুক নট অনলি রিডস নোভেলস, ফারুক শুধু উপন্যাসই পড়ে না বাট অলসো প্লেইজ টেনিস, সে টেনিসও খেলে। তাহলে এই নিয়মটা একেবারে সহজ, তোমরা ইনশাল্লাহ পারবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ক্লাসে আমরা 5টা নিয়ম নিয়ে আলোচনা করেছি। সামনের ক্লাসগুলোতে ধারাবাহিকভাবে আরও 4-5টা নিয়ম নিয়ে আলোচনা করলেই ইনশাল্লাহ সামনের 2 ক্লাস আলোচনা করলেই কানেক্টরসগুলো, মোটামুটি যে কানেক্টরসগুলো পরীক্ষায় আসে সেগুলোর ব্যবহার আমরা কমপ্লিট করতে পারবো। তো তোমাদের কাছে অনুরোধ রইল এই ক্লাসটি মানে প্র্যাকটিস বাসায় বেশি বেশি করবে, আর তুমি যত বেশি প্র্যাকটিস করবে ততই শিখতে পারবে। নিয়ম যদি
ভুরি ভুরি নিয়মও তোমার মুখস্থ থাকে, প্র্যাকটিসের অভাবে প্রত্যেকটা নিয়ম কিন্তু একেবারেই নিষ্ক্রিয় হয়ে যাবে, কখনোই পারবে না। আচ্ছা, আল্লাহ হাফেজ। সে পর্যন্ত ভালো থাকবে। ধন্যবাদ।